আসসালামু আলাইকুম দর্শক, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। দর্শক, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রেস্টুরেন্টের স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে মজাদার হট অ্যান্ড স্পাইসি গার্লিক চিকেন কারি। গার্লিক চিকেন কারি তৈরি করতে যা যা প্রয়োজন আমি এখানে পরিমাণ মতো সব কিছু নিয়ে রেখেছি। তাহলে চলুন শুরু করা যাক। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দিব রসুন কুচি আর কাঁচামরিচ। আরও কিছুক্ষণ ভেজে তারপর চিকেনটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে একটু লাল লাল হয়ে আসলে তারপর বাকি মশলা দিয়ে শুরু করব। এখন আমি চিকেনটা দিয়ে আরও 5 মিনিটের মতো লাল লাল করে ভেজে নেব। যেহেতু এটা ম্যারিনেট করে রাখতে হয়, তাই আমি আরও আধা ঘন্টা আগেই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন চিকেন অনেকটা হয়ে এসেছে, লাল লাল করে ভাজাও হয়ে এসেছে। এখন আমি রেখে দেওয়া বাকি উপকরণগুলো এক এক করে দিয়ে আরও 5 মিনিটের মতো ঢেকে রাখবো। এক করে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। অল্প স্পাইসি করেছি, আপনারা চাইলে আরও স্পাইসি করতে পারেন। কতটুকু ঝাল খায় সেটার উপর ডিপেন্ড করে চিকেনটা কতটুকু স্পাইসি করা হবে। টমেটোটা আমি এখনও দিইনি, কারণ টমেটোটা এত তাড়াতাড়ি দিয়ে দিলে চিকেনটা হতে হতে টমেটোটা একদম বেশি নরম হয়ে যাবে, তখন তরকারিটা দেখতে সুন্দর লাগবে না। তাই আমি আরও 10 মিনিট রান্না করে নামিয়ে ফেলার আগে ধনিয়া পাতা টমেটোটা দিয়ে আরও 2 মিনিটের মতো রেখে তারপর পরিবেশনের জন্য নামিয়ে নেব। অলমোস্ট হয়ে গিয়েছে গার্লিক চিকেন কারি। এখন আমি টমেটো দিয়ে দিব। অলমোস্ট হয়ে গেছে। এখন আমি রেখে দেওয়া টমেটোটা দিয়ে দিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। আর 2 মিনিটের মতো রেখে আমি নামিয়ে ফেলবো পরিবেশনের জন্য। দর্শক, আপনারা যদি চান খুব সহজেই এটা বাসায় তৈরি করতে পারেন। এই রেসিপিটা তৈরি করার জন্য যা যা ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন আমি সবটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন কেমন লাগে রেসিপিটা। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই চিকেন কারিটা নান, রাইস যে কোনোটা দিয়ে খেতে অনেক টেস্ট হবে। তৈরি হয়ে গিয়েছে ঘরোয়া স্টাইলে রেস্টুরেন্টের স্পাইসি গার্লিক চিকেন কারি। এখন আমি পরিবেশনের জন্য নামিয়ে নিয়েছি। আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গিয়েছে স্পাইসি মজাদার রেস্টুরেন্টের গার্লিক চিকেন কারি। বাসায় ট্রাই করবেন মাস্ট।